আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে জানেন না যে আপনাদের ফোনের রিংটোন কিভাবে চেঞ্জ করবেন এবং কি আইফোন রিংটোন কিভাবে অ্যাড করবেন। রিংটোন চেঞ্জ করার জন্য আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড, এই সাউন্ড অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফোন রিংটোন সিম ওয়ান। আপনারা যদি সিম ওয়ানে অ্যাড করতে চান তাহলে এখান থেকে আপনারা রিংটোনটি পরিবর্তন করতে পারবেন। এভাবে কিন্তু আপনারা রিংটোন পরিবর্তন করে নিতে পারবেন। আমি এখান থেকে আইফোন রিংটোনটি অ্যাড করব। অ্যাড করার জন্য আপনাদের নিচে অ্যাড অপশন আছে, এই অ্যাড অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসছে। গ্যালারিতে আসার পর এখানে আপনারা আপনাদের আইফোন রিংটোনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে আইফোন রিংটোনটি অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে আইফোন রিংটোনটি, এভাবে কিন্তু আপনারা আইফোন রিংটোনটি অ্যাড করে নিতে পারবেন। ভিডিওটি দেখে যদি একটু উপকার এসে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।